চলন্তিকা আমার নিজের লেখা। চলন্তিকা, শুনছো? দাঁড়ালাম, এদিকে ওদিকে তাকালাম, কিছুই দেখতে পেলাম না। একটু থেমে আবার হাঁটতে শুরু করলাম। আবার সেই কণ্ঠস্বর, চলন্তিকা, শুনছো? আবার দাঁড়ালাম, না, কেউ নেই, শূন্যতা। কণ্ঠস্বর যেন বড্ড চেনা, অচেনা মানুষের ভিড়ে সেই চিরচেনা কণ্ঠস্বর। অনুসরণ করে এগিয়ে গেলাম। এ কোথায় এলাম? সাজানো শহর কলকাতা যে আমার চিরচেনা শহর। অচেনা মানুষের ভিড়ে কি চেনা কণ্ঠস্বর হারিয়ে যায়? ছোট্টবেলায় বাবার হাত ধরে ব্যারাকপুরের দুপিঘাটের নরবরে বাসের সাঁকো পার হয়ে যখন নৌকা করে আমাদের পুরনো বাড়ি শ্রীরামপুর যেতাম, ভয়ে বাবার হাত শক্ত করে ধরে থাকতাম আর ভাবতাম, যদি পা ফসকে পড়ে যায় কাদায়। কারণ গঙ্গার ভাটার সময় শুধু কাদায় দেখা যায়, যখন জোয়ার আসে তখন সব যেন ভাসিয়ে নিয়ে যায়। তোমার সে কণ্ঠ যে আজও বন্দি আছে হৃদয়ে। কবিতার হাত ধরে তোমার সাথে পরিচয় বড্ড রোমান্টিক মনে হয়েছিল। বড্ড বন্ধুত্ব হবে ভেবেছিলাম, কিন্তু দেখলাম একরাশ শূন্যতা। কিন্তু দেখলাম একরাশ শূন্যতা। আর শূন্যতায় আর যা থাকুক, প্রেম থাকে না। শূন্যতায় আর যা থাকুক, প্রেম থাকে না।